আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে, যে যেখান থেকেই এই মুহূর্তে মোস্তাক ডেইরি ফার্মের এই প্রতিবেদনে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 29শে জুলাই 2020 বুধবার। আর মাত্র দুদিন পরেই পবিত্র ঈদুল আজহা, আর ঈদকে সামনে রেখেই মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাই প্রতিটি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও উন্নত জাতের বিগ সাইজের, অনেক বড় বড় সাইজের উন্নত জাতের গাভী কালেক্ট করেছেন। তো বিস্তারিত গাভীগুলোর দাম, জাত, কেমন দুধের রেকর্ড, সেগুলো নিয়ে আলোচনা করব মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জুমুল্লাহ ভাইয়ের সঙ্গে। আমি মঞ্জু ভাইয়ের সাথে কথা বলছি। মঞ্জু ভাই এখানেই উপস্থিত রয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মঞ্জু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ভালো। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মঞ্জু ভাই আর তো দুদিন পরে ঈদ। জি জি জি। তো ঈদকে সামনে রেখে কেমন কালেক্ট করলেন? এবার কালেক্ট কম, 15টা আনছি। 15টার মধ্যে 4টে বেচা হলো আর কি সকাল থেকে। আচ্ছা আচ্ছা। এখন আর 11টা আছে। 11টি আছে। জি। তো দর্শকরা তো কেমন চাহিদা কেমন? আছে, চাহিদা আছে। তারপরে ঈদের জন্য ঈদের একটা খরচ আছে, এই কারণে আগের স্যার একটু আর কি কম। হ্যাঁ, কম গরুও কম আনছি। তারপরে গরু আনছি সব বাছাই ভালো গরু আনছি আর কি। ভালো। দামটা কি স্বাভাবিক আছে নাকি? দাম ঈদের আগে স্বাভাবিকই ছিল, কিন্তু ঈদ পার দিবে দাম অগত গরু প্রতি 20 থেকে 25 বাড়বে। প্রতি বছরই বাড়ে, এবারও বাড়বে। আর যদি একটু শুরুতে বলেন যে আসলে যে খামারিরা যেভাবে আসলে ডেইরি খামার করার লক্ষ্যে ঝুঁকছে, তাদের প্রতি একটু কি আপনি আহ্বান জানাবেন যে এই ফার্ম পরিচালনার ক্ষেত্রে কি করতে হয়, যদি একটু সংক্ষিপ্ত আকারে শুরুতেই বলতেন। ফার্ম পরিচালনা যদি গেলে ঠিক মতন দেখাশোনা না করতে পারে, ঠিক মতন দুধ দোয়াতে না পারে, ও সেবা যত্ন না করতে পারে, তাহলে তাকে আমি ফার্ম করতে মানা করি। কারণ গরুর ফার্ম করা আগে গরুর সেবা যত্ন এবং খাওয়ান দাওয়ান দোয়াই নেওয়া, এগুলো লোক থাকতে হবে, অভিজ্ঞ লোক থাকতে হবে। আর অভিজ্ঞ লোক যদি না থাকে তাহলে আমি তাকে খাবার করতে মানা করি। আচ্ছা। ধন্যবাদ মঞ্জু ভাইকে। তো দর্শক, শুরুতেই মঞ্জু ভাইয়ের সাথে আমরা একটু আলাপ করে নিলাম যে আজকে উনি ভালো জাতের গাভী কালেক্ট করে এনেছেন, এবং যে কথাটি বলছেন, যদি আপনারা কেউ ফার্ম শুরু করতে চান, এই ডেইরি সেক্টরটা শুরু করতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই অভিজ্ঞ হতে হবে, জানাশোনা হতে হবে এবং পরিচর্যা নিতে হবে এই ফার্মের প্রতি। তাহলে আপনারা গরুর ফার্ম করে উপকার পাবেন এবং দেশের জন্য কিছু করতে পারবেন, নিজেরও বেকারত্ব দূর করতে পারবেন, নাকি বলেন? জি। তো মঞ্জু ভাই, আমরা কথা না বাড়িয়ে চলুন আপনার আজকের কালেক্টকৃত গাভীগুলো দেখি। জি। তো আমরা এ পাশেই শুরুতেই যাই। এখানে সামনে যে কালো রঙের বিগ সাইজের যে গাভীটি রয়েছে, এটি কি জাত? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এগুলো দাঁত হয় নাই, অদাতিল। হলিস্টিয়ান ফ্রিজিয়ান দাঁত? হ্যাঁ, অদাতিল, দাঁত হয় নাই। মোটামুটি প্রেগনেন্ট তো হয়েছে? জি, এটা বেশি টাইম নাই, এটা 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। 10 দিনের মধ্যে বাচ্চা দিবে? জি। প্রথম বাচ্চা তো? প্রথম বাচ্চা দিবে। কি জাত বললেন? এটা ফ্রিজিয়ান। অনেকটা তলাও অনেকটা ছেড়ে দিয়েছে, যেহেতু 10 দিন সময় আছে। এগুলো বিশাল বড় হবে, দাঁতই হয় নাই। অদাতিল গরু বিশাল বড় হবে। জি। এগুলোর আনুমানিক দুধের রেকর্ডটা কেমন হতে পারে? এগুলো 17-18 আরামসে হবে আর কি। 17-18 দুধ মরণ নাই, বেশি হইতে পারে, কিন্তু আমি সবসময় কমায় বলে থাকি। জি। আসলে আপনার যে আইডিয়া সেটি দর্শকরা জানে, যেহেতু আপনি একজন অভিজ্ঞ এবং পুরাতন খামারি, ব্যবসায়ী দুটোই। তো ভাই, এটার আপনার এই জাতটা সম্পর্কে কি বলবেন? লালন পালনের এটা ফ্রিজিয়ান। লালন পালন সম্পর্কে এসব পর্যন্ত আমি আগেই বললাম যে সেবা যত্ন হলে আগে ভালো করে খাওয়ান লাগবে, এবং হ্যাঁ, এবং খাবার দাবার খৈল ভুসি, আমরা তো খেয়ার খাওয়ালে হবে। আর যদি কাঁচা গাছ থাকে আরও বেশি ভালো। এক যত ভক্তি করা, যত ভালো খাওয়ান দান করা যাবে, গাই গরুর মুখে দুধ, তত ভালো দুধ দিবে। এমনি গাভীগুলো কি শান্ত? একবার শান্ত, কিচ্ছু বলে না, শান্ত। দাম যদি আপনি ধরেন আইডিয়া করেন যে এখন কেমন দাম নেবেন এই গাভীটার? এই গাভীটা চাইলে 2 লাখ চাবো, কিন্তু দামাদামি না করলে 1,90,000 এরকম রাখা যাবে আর কি। 1,90,000 টাকা? জি। 1,90,000 টাকার মোস্তাক ডেইরি ফার্মের প্রথম যে গাভীটি দেখলেন, আমি আরও একটু সুন্দর করে আপনাদেরকে দেখাতে চাই। এই সাইড থেকেও একটু ভালো করে দেখাবেন, সুন্দর করে। প্রথম যে গাভীটি
দেখাচ্ছি 1,90,000 টাকা। জি, চাইলে বেশি চাবো, চাইলে 2 লাখ টাকা চাবো, তবে কিন্তু বিক্রি করবেন 1,90,000 হলে বেঁচে যাবে আর কি। এবং শুরুতে কিন্তু মঞ্জু ভাই বলেছেন যে আসলে ভালো ভালো জাতের এবং ভালো দুধের গাভী কিন্তু উনি দেখে শুনে কিন্তু কালেক্ট করেছেন, যার কারণে কিন্তু দামটা একটু ভালো, কথা কিন্তু মঞ্জু ভাই বলেছেন। তো মঞ্জু ভাই চলুন আমরা পরবর্তী গাভীটি দেখি। পরবর্তীতে যেটি রয়েছে এটি কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান। হলস্টিয়ান ফিজিয়ান। ফিজিয়ান। হলস্টিয়ান ফিজিয়ান, এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স 4 দাঁত, টাইম আছে অনেক, 1.5 মাস টাইম আছে। এখনো 1.5 মাস, জি। কিন্তু 4 দাঁত হয়েছে। জি, 4 দাঁত হয়েছে। 4 দাঁত হলস্টিয়ান ফিজিয়ান, এখনো 1.5 মাস সময় বাকি আছে। জি জি। এগুলোর দুধের রেকর্ডটা কেমন হতে পারে? এগুলো দুধের রেকর্ড আশা করা যায় 20 লিটার আশা করা যায়। 20 না? তবে এগুলো গরু যখন ফুল রেডি হবে তখন দেখার মতন হবে, টাইম আছে তো, 1.5 মাস টাইম আছে। বাচ্চা কি প্রথম দিবে না দ্বিতীয়? বাচ্চা প্রথম বাচ্চা জি দিবে না? জি। কিন্তু এটা তো আমরা তো প্রথমটা দেখলাম দাঁত এখনো হয়নি, কিন্তু এটা 4 দাঁত হয়ে হতেই গেছে না? পারে, এমনও গরু 6 দাঁতে প্রথম বাচ্চা হয়। দাঁতের সাথে কি কোনো স্বাদ নাই? না, যেমন মানুষের দেন অনেক বাচ্চা 1 বছরেই দেখা যায় 2 দাঁত 4 দাঁত পরে আবার দাঁত ওঠে, আচ্ছা, আচ্ছা। গরুরও তাই, এই একই রকম। আচ্ছা আচ্ছা। তো দুধের রেকর্ডটা ভালোই বললেন, 20 হ্যাঁ 20 আশা করা যায়। আশা করা যাচ্ছে। আর দামটা কেমন নেবেন? দাম ওইটার মতো নেই, চাইলে 2 লাখ চাবো, 1,90,000 রাখা যাবে আর কি। 1,90,000। জি। যে একটু ঘুরিয়ে দিলে আমরা একটু দর্শকদের ভালো করে দেখানোর চেষ্টা করি। আসলে দর্শকরা প্রত্যেকটি ভিডিও চায় যে যাতে সুন্দর করে গাভীগুলো দেখেন। তো দর্শক আপনাদের আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। মোস্তাক ডেইরি ফার্ম থেকে উন্নত জাতের এবং ভালো কালেক্ট করা কিন্তু গাভীগুলো, 1,90,000 টাকা কিন্তু এই গাভীটার দাম। মঞ্জু ভাই কিন্তু নেড়ে চেড়ে খুবই সুন্দরভাবে দেখাচ্ছেন এবং শান্ত প্রকৃতির যে গাভীগুলো সেগুলোই কিন্তু কালেক্ট করে। আপনারা কিন্তু বাড়িতে মহিলারাও এই গাভীগুলো লালন পালন করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে এ পাশে তৃতীয় গাভীতে চলে আসব। মঞ্জু ভাই, তৃতীয় যে গাভীটি রয়েছে এটি কি জাত? এটা অস্ট্রেলিয়া, মশা অস্ট্রেলিয়া বলে। মশা অস্ট্রেলিয়ান। জি জি। অস্ট্রেলিয়ান। এগুলোর কেমন বয়স হয়েছে কেমন? এটা 4 দাঁত হয়েছে, 4 দাঁত। 4 দাঁত না? জি। আচ্ছা, 4 দাঁত হয়েছে। তো বাচ্চা প্রথম দিবে না দ্বিতীয় বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে। কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এটা মোটামুটি 25 দিন, তাও 20-25 দিন টাইম দিবে। 20 থেকে 25 দিন। আচ্ছা, 20 থেকে 25 দিনের মধ্যে বাচ্চা দিবে। বিশাল বড় হবে গোটা, বিশাল বড় হবে। আচ্ছা, দুধের রেকর্ডটা কেমন হবে? দুধের রেকর্ডে ওটা 18 থেকে 20 কেজি আশা করা যায়। 18 থেকে 20 কেজি, হ্যাঁ। 20 কেজি। জি। 18 থেকে 20 লিটার দুধ হবে কিন্তু এটা। আর আপনাদেরকে আরেকটি বলে রাখি যে এটা কিন্তু 18 থেকে 20 মানে সকাল অথবা বিকাল, যে দুবেলা মিলে। হ্যাঁ, সকাল বিকেল, সকাল বিকেল। কেমন দাম পড়বে এটার? এই 3টে করে একই রকম দাম। একই দাম না? জি, 1,90,000 করে বেচা যাবে। চাইলে বেশি চাবো, চাইলে 2 লাখ টাকা চাবো, আচ্ছা আচ্ছা। তবে 1,90,000 করে বেচা যাবে আর কি, এরকম। 1,90,000 হলে এটিও বিক্রি করা হবে। আপনি একটু সরিয়ে দেন। এখান থেকে 3টে করে একই দাম। জি জি। তো দর্শক, প্রথমে যে 3টি গাভী দেখালাম, এটি তৃতীয় গাভী দেখাচ্ছি। সবগুলো গাভী একই সাইজ এবং কোয়ালিটি এবং উন্নত জাতের, যার কারণে কিন্তু মঞ্জু ভাই বলছেন যে সবগুলো গাভীর দামটাই একই। এটিও তৃতীয় যে গাভীটি দেখাচ্ছি সেটিও কিন্তু 1,90,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা মঞ্জু ভাই এখানে চলে আসি, চতুর্থ যে গাভীটি রয়েছে সেখানে চলে আসব। মঞ্জু ভাই, এটি এখানে লালচে রঙের, এটি কি জাত? এটা জার্সি বলে, জার্সি। এই বাচ্চাটা কিন্তু ইন্ডিয়া থেকে পার করছে, 2 বছর হলো। আচ্ছা আচ্ছা, জার্সি। জি, জার্সি। এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে আর কি। 4 দাঁত প্রথম বাচ্চা? হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে। জি জি। দুধের রেকর্ডটা কেমন হতে পারে? এটা দুধের রেকর্ড আশা করা যায় 18, 17, 18 এরকম। 17 থেকে 18 18 লিটার। 17 থেকে 18 লিটার। দামটা কেমন নেবেন এটার? এটার দাম চাইলে অনেক কিছু চাবো, তবে 1,85,000 বেচা যাবে আর কি, 1,85,000। 1,85,000। জি জি। 1,85,000 টাকার যে গাভীটি দেখছেন, মোস্তাক ডেইরি ফার্মের আজকের নতুন কালেক্টকৃত চতুর্থ গাভী, 1,85,000 টাকা। এবং দুধের রেকর্ডটা প্রায় 17 থেকে 18। জি, 18। 17 থেকে 18। খুবই সুন্দর লালচে রঙের দেখছেন। আমরা পিছন সাইডে চলে আসব। এখানে সাদা রঙের গাভী রয়েছে, সাদা এবং কালো। এটি কি জাত মঞ্জু ভাই? এটা হলস্টিয়ান ফিজিয়ান। হলস্টিয়ান ফিজিয়ান। জি জি। হলস্টিয়ান ফিজিয়ান। এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স 4 দাঁত। বয়স 4 দাঁত। জি, প্রথম বাচ্চা দিবে। 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে। দুধের রেকর্ডটা কেমন হতে পারে? এটা দুধের রেকর্ড আশা করা যায় 15 15 থেকে 16। 16 লিটার। আচ্ছা আচ্ছা। দামটা কেমন নেবেন?
এই গরুটার দাম 1,65,000 টাকা যাবে, চাইলে বেশি যাবো, তবে 1,65,000 বেচা যাবে আর কি। 1,65,000 হলে বিক্রি করবেন। জি মঞ্জু ভাই, একটু এদিকে সরিয়ে দিলে আমরা একটু গাভিটা ভালো করে দেখাতে পারবো। 1,65,000 টাকার যে গাভিটি দেখছেন এখন, পঞ্চম গাভি, মোস্তাক ডেইরি ফার্মের আজকের কালেকৃত পঞ্চম গাভি, 1,65,000 টাকা কিন্তু এই গাভিটার দাম। মঞ্জু ভাই কিন্তু অনেকটা নেড়েচেড়ে দেখান, প্রত্যেকটা গাভি শান্ত প্রকৃতির। আমরা এ পাশে চলে আসবো মঞ্জু ভাই, আমাদের পরবর্তী যে গাভিটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। এখানে যেটা রয়েছে এটি কি জাত? এটা রানীর সাথে ফিজিয়ান ক্রস, রানীর সাথে, এ দুটি একই গরু। আচ্ছা আচ্ছা। রানীর সাথে ফিজিয়ান ক্রস। দাঁত বয়স কেমন হয়েছে? এটা বয়স দেখবো এক বিয়ান দিছে, এগোটা একটা বাচ্চা দিছে। দ্বিতীয় বাচ্চা? এটা দ্বিতীয় বাচ্চা দিবে। দ্বিতীয় বাচ্চা কতদিনের মধ্যে বাচ্চা দেবে? খুব বেশি টাইম নাই, 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। 10 দিনের মধ্যে? হ্যাঁ হ্যাঁ। দুধের রেকর্ডটা কেমন হবে? এটা দুধের রেকর্ড, প্রথম বাচ্চা ওরা বলছে 14-15 দুধ হয়েছে, তবে এবিএনে আশা করা যায় 16-17 আশা করা যায়। 16 থেকে আশা করা যায়, হ্যাঁ। আর 16 থেকে 17 লিটার হলে আমরা যে গাভিটি দেখছি খুবই সুন্দর কোয়ালিটির গাভি। দামটা কেমন নেবেন? এটার দাম 1,70,000 রাখা যাবে। 1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা, 1,70,000 টাকার যে গাভিটি দেখছেন একদম তলা ছেড়ে দিয়েছে, দ্বিতীয় বাচ্চা দেবে কিন্তু এই গাভিটা। আচ্ছা, তো মঞ্জু ভাই আমরা পরবর্তী এই শাড়ির পরবর্তী যেটি রয়েছে সেটি দেখব। তো এটা কি জাত? এটা রানীর সাথে ফিজিয়ান ক্রস। রানীর সাথে ফিজিয়ানের ক্রস। আচ্ছা আচ্ছা, আগের গাভিটা যদি একটু সরিয়ে দিতেন আমরা একটু পরবর্তী গাভিটা দেখাতে পারবো। রানীর সাথে ফিজিয়ানের ক্রস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রানীর সাথে ফিজিয়ানের ক্রস। এটার দাঁত বয়স কেমন হয়েছে? এটা দাম এগুলা বলছে আমি দেখিই নাই। জি আপনি দেখে বলেন, সমস্যা নাই। দুই দাঁত হচ্ছে, জি 2 দাঁত না? দুই দাঁত। 2 দাঁত হচ্ছে। এগুলো বাচ্চা কতদিনের মধ্যে দিবে? এগুলোটা 3 সপ্তাহ টাইম আছে, 20-22 দিন। জি প্রথম বাচ্চা। 2 থেকে 3 সপ্তাহ সময় আছে। হ্যাঁ হ্যাঁ। দুধের রেকর্ড কেমন হবে? দুধের একটা 15-16 আশা করা যায় আর কি। 15 থেকে 16। 15 থেকে 16 যে গাভিটি দেখছেন খুবই সুন্দর, সপ্তাহ 3 মধ্যে কিন্তু এটি বাচ্চা দিবে। কেমন দাম নেবেন মঞ্জু ভাই, কেমন দাম নেবেন? এগুলোর দাম 1,65,000 রাখা যাবে আর কি। 1,65,000? জি। 1,65,000 টাকার এই শাড়ির শেষ যে গাভিটি দেখছেন সেটি 1,65,000 টাকা হলে কিন্তু সেল করবেন মঞ্জু ভাই। এবং প্রত্যেকটা গাভি কিন্তু বিক্রির যে দাম সেটি কিন্তু বলছেন মোস্তাক ডেইরি ফার্মের মালিক প্রোপাইটার মঞ্জু মোল্লা ভাই। মঞ্জু ভাই, আমরা সবগুলো গাভি দেখব। এপাশে আরও কয়েকটি গাভি রয়েছে, আমরা এদিকে চলে আসি দর্শক। কালো রঙের গাভি রয়েছে এখানে, কি জাত? এটা কিন্তু জার্সি, জার্সির সাথে ফিজিয়ান ক্রস। জার্সির সাথে ফিজিয়ান ক্রস। আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত হচ্ছে, কেবল 2 দাঁত হচ্ছে। 2 দাঁত? হ্যাঁ, 2 দাঁত। কতদিনের মধ্যে বাচ্চা দেবে? এটা তাও মোটামুটি প্রায় 1 মাস লেগে যাবে আর কি, 20-25 দিন টাইম নেবে আর কি। এখনো 1 মাস? হ্যাঁ হ্যাঁ, 20 থেকে 25 দিন। জি। দুধের রেকর্ড কেমন হবে? এগুলো দুধ ভালো হয়, তা 13-14 আশা করা যায়। 13-14? হ্যাঁ, 13-14। দাম নেবেন কেমন? এটার দাম এটা চাইতে 1.5 লাখ যাবে, কিন্তু 1,40,000 হলে বেচা যাবে আর কি। 1,40,000 টাকা হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, 1,40,000। বাচ্চা তো প্রথম দিবে না? প্রথম 2 দাঁত হচ্ছে কেবল, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, 1,40,000 টাকার যে গাভিটি দেখছেন 2 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে। দামটাও কিন্তু খুবই সুন্দর, 1,40,000 হলে বেচা যাবে। 1,40,000 চাইলে 1.5 লক্ষ চাবো, কিন্তু 1,40,000 হলে বিক্রি করবেন। জি জি। আচ্ছা, ধন্যবাদ মঞ্জু ভাই। এ পাশের শেষ মুহূর্তে যে গাভিটি রয়েছে খুবই সুন্দর এবং স্বাস্থ্য খুবই সুন্দর, এটি কি জাত? এটা ফিজিয়ানের সাথে অস্ট্রেলিয়া ক্রস। ফিজিয়ানের সাথে অস্ট্রেলিয়া ক্রস, জি। ফিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ান ক্রস। দাঁত কয় দাঁত হয়েছে? এটা কিন্তু দাঁত ছাড়িয়ে গেছে, এটা বিএন দিছে, একটা বিএন দিছে। জি। এই বিএনতে 2 বিএন হবে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে? হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দিবে। কত দিনের মধ্যে বাচ্চা? এটা টাইম খুব বেশি নেই, হয়তো 20 দিন টাইম নেবে এরকম। 20 দিন? হ্যাঁ, 20 দিন। আর দুধের রেকর্ডটা কেমন হবে? দুধের রেকর্ড আশা করা যায়, প্রথম বিয়েতে কিন্তু ওরা 15-16 কইছে। 15 থেকে 16? হ্যাঁ, বেশি আশা করা যায় আর কি। কেমন আশা? গরুটা ভালো, এ বিএনে 17-18 আশা করা যায় আর কি। 17-18? এসব দুধ ভালো হয়। দাম নেবেন কত?
দাম 1,65,000 রাখা যাবে আর কি। 1,65,000 টাকা। জি। আচ্ছা আচ্ছা, একটু এদিকে সরিয়ে দিলে আমরা গাভীটা দেখাতে পারতাম ভালো করে। সবগুলো গাভী কিন্তু আসলে উন্নত জাতের, দুধের রেকর্ডও ভালো যে গাভীগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে মোস্তাক ডেইরি ফার্ম থেকে। আমরা একদম এই শাড়ির শেষ মুহূর্তে যে গাভীটি রয়েছে, এখানে একটি বাচ্চা সহকারে গাভী রয়েছে, সেটি দেখবো। মঞ্জু ভাই, এখানে বাচ্চা দেখতে পাচ্ছি, এটি কি জাত? এটা ফিজিয়ান, বাচ্চা হয়েছে আজ মোটামুটি 5 দিন হচ্ছে। তো 5 দিন। হ্যাঁ, সকালে 7 কেজি দুধ হচ্ছে আর কি। বাচ্চা কি জাত হয়েছে? বাচ্চা ওর মার মতো ফিজিয়ানই হয়েছে। ফিজিয়ান না? জি। কেমন দুধের রেকর্ডটা কেমন? দুধের এগুলো করে 15+ দুধ আশা করা যায় আর কি। 15+, প্রথম বাচ্চা তো না? জি, প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা 15+। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাচ্চা আপনার দুধ তো খাচ্ছে? হ্যাঁ, বকন বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। বিকালে আপনারা তো এটা দহনও করবেন না, দুবেলা টানছেন? না, গেদা বাচ্চা তো ওই বিকেলে খায় ফুরুর পান না, তখন টানি। এই সকালে দোয়ান হচ্ছে 7 কেজি। সকালে 7 কেজি? হ্যাঁ হ্যাঁ, সকালে 7 কেজি। তো দুধ হবে, কেবল বাচ্চার বয়স 5 দিন, তো এই দেন কাঁচা আলাই, একবারে কাঁচা আলাই। আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দাম নেবেন কত? এই গাভীটার দাম 1,65,000 রাখা যাবে আর কি। 1,65,000? জি। বাচ্চা কি বকনা বাচ্চা? বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। জি, খুবই সুন্দর। 1,65,000, তার মানে এই বাচ্চাটা লালন পালন করলে একসময় এটিও। হ্যাঁ, বাচ্চাই 70-75 দাম হয়ে যাবে। জি মঞ্জু ভাই, ধন্যবাদ আপনাকে। শেষ মুহূর্তে চলে আসছি, একদম প্রত্যেকটি গাভী একটু সুন্দর করে আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, আপনারা যে গাভীগুলো মোস্তাক ডেইরি ফার্মের আজকে দেখলেন, উন্নত জাতের এবং বিগ বিগ সাইজের ভালো কোয়ালিটির যে গাভীগুলো, সেগুলো কিন্তু মঞ্জু ভাই কিন্তু কালেক্ট করেছেন। তো আমরা মঞ্জু ভাইয়ের কাছ থেকে জানবো যে মঞ্জু ভাই, আমরা যদি আজকে একটু কিছু বিষয় আমরা জানতে চাই, যে এই সকল উন্নত জাতের, আপনি সবসময় বলেছেন লালন পালনের ক্ষেত্রে সব কিছুই বলেছেন, তো আসলে অনেক দিন আমরা একটু দর্শকদের পক্ষ থেকে জানতে চেয়েছি যে আসলে এই গাভীগুলো যে উন্নত জাতের গাভীগুলো আসলে লালন পালনের ক্ষেত্রে তো অনেক হিমশিম খেতে হয়। যেমন ধরেন যে আসলে ব্যবস্থা, বাসস্থান, তারপরে খাবার দাবার, রোগবালাই হলে ঔষধ, এই ব্যাপারগুলো যদি একটু বলতেন, বা আর্থিক কীরকম টাকা পয়সা দিয়ে শুরু করলে একটা খাম শুরু থেকেই টেকসই বেশি দিন হবে বা হতে পারে, এগুলো অবস্থার সাথে ব্যবস্থা। যার পুঁজি বেশি আছে তাকে বলি যে এই ধরনের গরু কিনে না, যার পুঁজি কম তার ছোটো সাইজ, হয়তো 1,20,000, 25,000, 30,000 এই ধরনের গরু দিয়ে কিনলে মানে সে অনেকদিন টিকে থাকতে পারে। আর অনেক লোক বাছুর কিনে শুরু করে, বাছুর তো খরচ আছে। একটা বাছুর দেন 50-60 দিয়ে 70 দিয়ে কিনে, বাছুরগুলো দেখা যায় যে 1 বছর পালিতে হয় ঘর থেকে খাবার দিয়ে, তারপরে প্রেগনেন্ট হবি, তারপরে 10 মাস পর বাচ্চা দিবে, তারপর দুধ পাবে। আর যারা বাছুর কেনে, বাছুর কেনা বাদ দিয়ে ছোটো সাইজের গরু যদি কেনে, 1,20,000, 25,000, 30,000 এইসব গরু দিয়ে শুরু করলে দুধ পাইলো, বাছুর পাইলো, একটা গরু পাইলো, দেখা যায় বাছুর কেনার সাইডেতে লাভ বেশি হয়। মানে শুরুতে যেগুলো হয়তো প্রেগনেন্ট হচ্ছে, সেরকম কোয়ালিটির কিনলে কেমন হয়? অনেক লোক আছে হয়তো গাব নাই, তারপর 2 মাস গাব করা বেচতেছে, এরকম আবার প্রতারণার মধ্যে পড়ে যায়, প্রতারণার মধ্যে। এই জন্যই হ্যাঁ, গাব চেক করে যদি কিনতে পারে 5 মাস 6 মাস নিজের ডাক্তার দিয়ে, তবে সে টিকে থাকতে পারবে। তো বর্তমানে যে আমরা একটা মেসেজ পাচ্ছি যে আসলে আমাদের মতো ইউটিউবাররা নাকি এখন বেশি প্রতারণা করছেন, এরকম কোনো? হ্যাঁ, ঘটনা হচ্ছে কি, অনেক লোকের গরু নাই, বলতেছে যে চলেন আমার এক চাস্তো ভাইয়ের খামার আছে, আমার মামার খামার আছে, আমার খালুর খামার আছে, বিভিন্ন জায়গায় দেখা তাকে আগেই শিখে দেয় যে দুধ যদি হয় 5 কেজি, বলি 16 কেজি কোষ, 20 কেজি কোষ। জি জি, মানে এমনও লোক আছে প্রবাসী, মিথ্যে কথায় দেখা যায় যে বিশ্বাস করতেছে, তারা ঠকে যাচ্ছে। এরকম বহুত রিপোর্ট আছে আমার কাছে, এরকম ফোন আসে, ওই সব জায়গা থেকে কিনে ঠকে পরে আমার কাছে ফোন দেয়। তাই আমি বলি যে দেখেন, আপনারা যেন থেকে কিনছেন সেখানে ফোন দেন। আচ্ছা আচ্ছা, কারণ এগুলো ব্যবসা তো হলো সততার উপরে। এই যে ব্যবসা করতেছি 40 বছরের উপরে, তাও আজ পর্যন্ত কেউ বদনাম করতে পারবে না। তার মধ্যে 2-1টা এলেমেলে হতে পারে, অসুখ বিসুখ 2-1টা হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু আমার বদনাম কেউ করতে পারবে না আর কি। ধন্যবাদ মঞ্জু ভাইকে। তো যে কথা বললেন শেষ মুহূর্তে, আসলে যে আপনারা অনেকেই হয়তো বিদেশ থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলগুলো দেখেন, মোস্তাক ডেইরি ফার্মের চ্যানেলটি দেখছেন, বা বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেল থেকে আপনারা কিন্তু আসলে এই ডেইরির তথ্যগুলো আপনারা পাচ্ছেন। কিন্তু আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বলবো যে আসলে আপনারা কোনো চ্যানেল বা কোনো ভিডিওর উপর ভিত্তি না করে, যদি আপনারা ফার্ম করতে চান বা পুরাতন খামারি রয়েছেন, আমি তাদের সকলকেই বলছি
বা আপনারা যারা ভিডিও দেখছেন গাভী ক্রয় করবেন না, তাদের জন্য বলছি যে আসলে আপনারা আমাদের এই ভিডিওগুলো না দেখে আমাদের কথা যাচাই বাছাই করবেন। আপনারা প্রয়োজন হলে চলে আসবেন ফার্ম মালিকদের বাসায়, এসে দেখবেন আসলে ফার্মে গাভী আছে কি না, বা তার আসলে প্রকৃত ফার্ম কিনা যাচাই বাছাই করবেন। বাজারে 2-1 জন মানুষ নয়, আপনারা 10-20 জন মানুষের কাছে শুনবেন যে এই সকল মানুষগুলো যারা, এই যে মঞ্জু ভাইয়ের মতো যারা আসলে প্রকৃত খামারি রয়েছেন, তাদের তথ্যটা আপনারা যাচাই বাছাই করবেন। আপনারা ভিডিও দেখে গাভী কিনবেন তা আমি বলছি না যে আপনারা কিনবেন। মঞ্জু ভাই কি বলেন? আমি ওইটাই বলি যে আপনারা আসে খালি বাড়ি গাড়ি দেখে পোশাক আদি দেখেই যে আপনারা ভুলে যাবেন তা যায় না। আপনি ব্যানার ঠেন জিজ্ঞেস করবেন, এমনি দোকানদার ঠেন জিজ্ঞেস করবেন, এমনি লোকের ঠেন জিজ্ঞেস করবেন যে এইদিকে ভালো গরু বেচে কিনা, ভালো ব্যবসায়ী কিনা, এরকম ভালো লেনদেনকার। আপনারা তার উপর মেসেজ করে বাড়ি বাড়ি যা দেখবেন নিজে একা একা, দালাল বাদ দিয়ে দেখে আপনি যদি চয়েস হয় দামে দরে তাহলে কিনবেন। আর এমনি এমন লোক আছে মানে পোশাক আদিত ভদ্রলোক আসলে তার কিছুই নাই, ব্যবসার দালালি বিভিন্ন জায়গায় তার সেন্টি আছে, হুন্ডলিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন জায়গায় দেখা দেখা দালালি করে বেড়াচ্ছে। এরকম খপ পড়ে অনেক লোক পড়িয়া দেখা যায় যে আমার পরে এলাকার বদনাম, দেশের বদনাম। তো মঞ্জু ভাই, যে আপনি একটু দাম দরের কথা বললেন বা টাকা পয়সা, এগুলো আপনারা লেনদেন কিভাবে করছেন যদি আবার একটু বলেন? লেনদেন ব্যাংকের মাধ্যমে, যারা প্রবাসী থেকে গরু দেয় ব্যাংকে আমাদের অ্যাকাউন্টে টাকা লাগা দেয়, পুরো ঠিকানা দেয়, আমরা গরু পৌঁছায় দিই। আবার কিছু লোক আছে সরাসরি টাকা নিয়ে আসে, টাকা নিয়ে এসে টাকা দিয়ে দেখে শুনে নিয়ে যাচ্ছে। এবং অনেক লোক আছে আমার এলাকার, যেমন ওনাকে তার কিছু বলা না, আসে আমাকে সরাসরি বলে যে মঞ্জু ভাই কোনটা দিবেন, তাহলে দেন, আমরা টাকা অমুক দিন পাঠা দেবো না। আমার এলাকার লোক তখন এইভাবে গরু দিয়ে দেই, পরে টাকা দিয়ে যায়, এরকম আমাদের লেনদেন। অনেকেই তো আসলে বিভিন্ন জায়গার মানুষ আসে আপনাদের কাছে, অনেক অপরিচিত মানুষও পরিচিত হয়ে যায় আসলে এই ব্যবসার খাতিরে। আসলে তাদের সাথে কেমন সম্পর্ক বজায় রাখলে আপনার মনে হয় যে আসলে ব্যবসাটা দীর্ঘস্থায়ী হতে পারে? ব্যবসা হলো সততার উপরে, যার মধ্যে সততা নাই সে ব্যবসা করতে পারবে না। এই যে ব্যবসা যে এতদিন করতেছি, আমাদের ব্যবসা টিকে আছে শুধু সততার কারণে। যদি 2 নাম্বারে সিটারি করতাম, আমাদের গরু নিত না কেউ, আমাদের খামারের বদনাম হয়ে যেত, বদনাম করতো, কিন্তু আজ পর্যন্ত কেউ বদনাম করতে পারে না। আচ্ছা মঞ্জু ভাই, আমি আরেকটা কথা একটু প্রশ্ন করতে চাচ্ছি, যে আপনারা সততা আসলে আমরা সবাই জানি, অনেকেই জানে, কিন্তু তার মাঝেও ওই যে আপনি একটা কথা বললেন যে আসলে ব্যবসার খাতিরে কিছু কিছু সময় ভালো গরু ভালোই দিতে থাকেন, কিন্তু অনেক সময় হয়তো একটা অসুখ বিসুখের কারণে খারাপ হয়ে যায়। এরকম ইউটিউবে আসলে অনেকে গাভী কিনে না বা গাভীর সম্পর্কে জানে না, কিন্তু আসলে যে আপনাদের মতো খামারিদের বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস করে থাকে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন? আসলে তো তারা গাভী কিনবেও না, কিনতে ইচ্ছুকও না, কিন্তু আসলে একটা মন্তব্য করে থাকে, এই ব্যাপারে কি বলবেন? সেটা সব মানুষ তো একরকম না, যারা এগুলো জাস্টিফাই করে, যারা বোঝে, যাদের জ্ঞান আছে, তারা এই ধরনের কেমন কমেন্টস করবে না। যাদের দেখা যায় যে মানুষ তো ভালো মন্দ থাকে, এমনও লোক আছে এমনি বাজে কমেন্টস করে বসে থাকতে পারে, তাদের সেটা হলো সেই এক ধরনের প্রকৃতির লোক আর কি। ধন্যবাদ মঞ্জু ভাইকে, ধন্যবাদ দর্শক আপনাদেরকে যারা এতক্ষণ ধরে মোস্তাক ডেইরি ফার্মের এই ভিডিওটি দেখলেন। শেষ মুহূর্তে এসে আপনাদেরকে আবারও আমি অনুরোধ জানাচ্ছি মঞ্জু ভাইয়ের পক্ষ থেকে, আমার ব্যক্তিগতভাবে, যে আসুন আপনারা পাবনা জেলার ভাঙড়া উপজেলার চৌবাড়ি হাড়পাড়া গ্রামের ঠিক কবরস্থানের বলবো দক্ষিণ পাশেই এই মোস্তাক ডেইরি ফার্মটি অবস্থান করছে। আপনাদের প্রয়োজন হলে আপনারা গাভীগুলো চয়েস করবেন, আর বাকিটা আপনারা মঞ্জু ভাইয়ের সাথে কথা বলবেন, দরকার হলে চলে আসবেন এই মোস্তাক ডেইরি ফার্মে, এসে দেখে শুনে আপনারা কথাবার্তা সব কিছু ওকে করে গাভীগুলো আপনারা নিয়ে যাবেন, সুন্দরভাবে আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হয় এখান থেকে। কারণ ভাঙুড়ার যারা খামারি রয়েছেন, প্রকৃত খামারিরা, তারা আসলেই ভালো মনের মানুষ আমি মনে করি। সেদিক থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে, আগামী পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।